হ্যালো বন্ধুরা, দেখো আমাদের বৃষ্টিতে আমাদের উঠোনের কি অবস্থা হয়েছে শুধু একবার দেখো। জলে জল হয়ে গেছে। কাল রাত থেকে ভীষণ বৃষ্টি ভীষণ বৃষ্টি। আমরা তো বাড়ি থেকে প্রায় বলতে গেলে বেরোতেই পারছি না, মানে এতটাই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির জল একটু গায়ে লাগলে তো জানোই, আর দেখতে হবে না। কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, ভীষণ বৃষ্টি হয়েছে। এখনও নাকি বুধবার অবধি টানা বৃষ্টি হবে বলছে, জানি না আমাদের এখানে কি হবে। কিন্তু বৃষ্টি হলেও ঘরে তো বসে থাকা যায় না, কাজকর্ম করতেই হয়। তো চলে গিয়েছিলাম একটু মুদিখানার দোকানদানি করতে। তো আগের দিন আমাদের মাঠে থেকে শুশুনি শাক তোলা হয়েছিল। আমাদের এখানে গ্রাম্য এলাকায় বিভিন্ন রকমের শাক পাওয়া যায়, কলমি শাক থেকে শুরু করে শুশুনি শাক থেকে ধরে সব ধরনের শাক। তো শাক দেখে আর থাকতে পারিনি, আগের দিন শাক তুলতে যাওয়া হয়েছিল, শাক বেছে নেওয়া হয়েছে, রান্না হবে। আর আমাদের এখানে দেখো একবার মাঠ পুকুর পুরো সমান হয়ে গেছে বন্ধুরা। ওই যে দূরে দেখতে পাচ্ছ পাটকাঠি